Welcome to Revolution Electronics Limited. আসসালামু আলাইকুম আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো এলজির BeigeGB-B3243 মডেল। টাইপ এক দরজাওয়ালা ফ্রিজার অনলি। ধারণ ক্ষমতা নেট 324 লিটার, গ্রস 355 লিটার। মাত্রা ও ওজন মাপ প্রস্থ উচ্চতা গভীরতা 5951860707 মিমি, ওজন 87 কেজি। ডিজাইন ও নির্মাণ দরজার ফিনিশ গ্লাস বেইজ, হ্যান্ডেল বার ধরার হাতল ইসি ওপেন বার, শেলফ টেম্পার্ড গ্লাস 3টি, ড্রয়ার 4টি স্বচ্ছ ড্রয়ার। পারফরম্যান্স ও প্রযুক্তি কম্প্রেসর স্মার্ট ইনভার্টার কম্প্রেসর স্মার্ট ইনভার্টার বল্ক। সতর্ক অলগ এর কি স্মার্ট ইনভার্টার কম্প্রেসর কি, তবে এটি বল্ক টাইপ। এক্সপ্রেস ফ্রিজ ফাংশন দ্রুত শীতলীকরণ চালু করতে সক্ষম। মিঠাও ফ্রেশ ফ্রিজার নকশাকে টেম্পার্ড ধাতুর মাধ্যমে উন্নত করে। মাল্টি এয়ার ফ্লাও সমানভাবে রেফ্রিজারেশন নিশ্চিত করে। স্মার্ট কানেক্টিভিটি ওয়াইফাই ফেং স্মার্টফোনের মাধ্যমে নিয়ন্ত্রণ ও মনিটরিং করা যায়। স্মার্ট ডায়াগনোসিস সমস্যার স্বয়ংক্রিয় শনাক্তকরণ সুবিধা। নিয়ন্ত্রণ ও নিরাপত্তা ইনার লেড ডিসপ্লে অভ্যন্তরে উপরের দিকে ডিজিটাল ডিসপ্লে। ফ্রিজার লাইট লেড আলোচাহক উপরের দিকে। ডোর অ্যালার্ম দরজা না বন্ধ হলে সতর্ক করে। আইসমেকার ম্যানুয়াল টাইপ এক ট্রে এক লিভার। সুবিধাসমূহ আকর্ষণীয় গ্লাস বেইজ ফিনিশ, পর্যাপ্ত 324 লিটার ফ্রিজার স্টোরেজ, স্মার্ট ওয়াইফাই ফেং ও ডিজিটাল ডিসপ্লে, শক্তিশালী স্মার্ট ইনভার্টার কম্প্রেসর, এক্সপ্রেস ফ্রিজ ও মাল্টি এয়ার ফ্লাও এর মাধ্যমে কার্যকর শীতলীকরণ। স্মার্ট ইনভার্টার কি? যদিও বল্ক টাইপ, বাস্তবে এটি লিনিয়ার হতে পারে বলে বিশেষজ্ঞরা সতর্ক হয়েছেন। এনার্জি এফিশিয়েন্ট অ্যান্ড ডিউরেবল উইথ a 0-year warranty. LG Smart Inverter Compressor controls piston speeds to save energy and is backed by a 0-year warranty. এই মডেলটি খুবই প্রিমিয়াম ফিল দেয়, স্টাইলিশ ডিজাইন, স্মার্ট ফিচার ও ভালো স্টোরেজের সমন্বয়ে। তবে দাম ও সার্ভিস সুবিধা বিবেচনায় নিয়ে অফিসিয়াল দোকান থেকে কেনা বুদ্ধিমানের কাজ।